এই দুনিয়ায় ভালোবাসা পাইলাম না আমি বিন্দু পরিমাণ সুখ। জানবে আমি মইরা গেলে তুমি খুঁজা নিও অন্যের মাঝে সুখ। চুপটি করে নাটক দেখো, অল্প আছে জ্বলতে নেই। সবকিছু যে তুমিও বোঝো, প্রকাশ্যে তা বলতে নেই। রোজ হাসরে খোদার কাছে তোরে শুধু চাই, এই জন্মে হয়তো চাইলা গেলি, কিন্তু বড় জন্মে ছাড়ার উপায় না। অবশ্যই আমার থেকে ভালো পাইবা, কিন্তু আমার আর তুমি জীবনও পাইবা না। যে ছেলে তার প্রেমিকার কথা তার মাকে বলতে পারে, তার ভালোবাসা কখনো মিথ্যা হতে পারে না। পৃথিবীতে কেউ কারো প্রিয় মানুষ হয় না। মানুষ তখন কথা বলতে আসে যখন তার সময় কাটে না। বাচ্চাদের মতো কান্না করা মানুষটাও এক সময় তার শখের মানুষটাকে ছেড়ে আসে। পরিস্থিতির কারণে মানুষ বিচ্ছেদকেও ভালোবাসে। আমার চেহারা দেখে আমার কষ্ট করতে পারবেন না, কারণ কথায় কথায় হাসার অভ্যাস আছে আমার। যদি আবার কখনো দেখা হয়, আপনাকে শুধু একটা কথাই বলতে চাই, পাগলের মতো ভালোবেসেছিলাম আপনাকে, বাস তার জন্য ক্ষমা চাই। কিরে, তার ভিতরে এমন কি আছে যে তুই তারে বলতে পারস না? ভাই, তার যে মায়া, ওই মায়া আমার কোনো সময় বলতে দেয় না। প্রেমে পড়া আর মায়ায় পড়ার মাঝে পার্থক্য এতটুকু। মায়া মূলত তাকে বলে যা সবার প্রতি আসে না, যার প্রতি আসে সে আমায় ভালোবাসে না। অপেক্ষা করব, কিন্তু কখনো প্রকাশ করব না। প্রতিটা লাইন আমি তোমার জন্য লিখব, কিন্তু কোথাও তোমার নাম লিখব না। এই জগৎটা সুন্দর হইলেও এই জগতের মানুষগুলা বহুরূপী। এতটা ভালোবাসার পরও তোমারে পাইলাম না। দেখো না কতটা ভাগ্যবান সে, যে না চাইতেই পেয়ে গেছে তোমারে। এত চুপচাপ কেন করে দিলে আমায়? আর কেউ না জানুক, তুমি তো জানতে আমি কথা বলতে অনেক ভালোবাসি। নিজের কষ্ট চেপে রেখে আমি অন্যকে হাসাতে জানি, আর সব সময় সুখের চিন্তা করে আমি বুক ভর্তি দুঃখ নিয়ে ফিরি। চিন্তা করো না জান, কান্না তুমিও একদিন করবা, যেদিন আমার মতো ভালোবাসা অন্য কারো কাছে চাইয়েও পাইবা না। সে ভালোবাসেনি বলেই গুরুত্ব দেয়নি, তাই আমি দূরে সরে এসেছি নিজে থেকেই। আমি বুঝতে পেরেছি আমি না থাকলেও তার কিচ্ছু যায় আসে না। আমি দেহের দূরত্ব মানতে পারি, তবে আত্মার দূরত্ব আমার পছন্দ না। জীবন সঙ্গী হতে হবে বিশ্বাসী, যাকে মুক্ত আকাশে উঠতে দিলেও কোথাও বাসা বাঁধবে না। দেখো, তোমার ঘরও হইল, সংসারও হইল, আবার সুখও হইল, আর এই দিক দিয়া আমার জীবনটাই ধ্বংস হইল। তোমরা যাকে প্রাক্তন বলো, আমি তাকে না পাওয়া ভালোবাসা বলি। আর আমার জীবনের না পাওয়া ভালোবাসা ছিল অতি মায়াবী, যার মায়াতে পড়ে আজ আমি ধ্বংস। তবে আমি ধ্বংসের শেষ প্রান্তে দাঁড়িয়েও বলতে চাই, আমি অন্য কাউকে না, দুনিয়ার সকল নিয়ম ভেঙে হলেও আমি শুধু তোমাকেই চাই। নয়তো এ জন্মে বহু যুগ পর বৃদ্ধ অবস্থায় কোনো এক বারান্দায় দাঁড়িয়ে তোমার কথা ভাববো আর আফসোস করব। এই তো সময়টা কেটেই গেল, কিন্তু আমার সাথে থাকলে তোমার কি এমন ক্ষতি হতো? জীবনের শেষ পর্যায়ে গিয়েও এই আফসোসটাই হবে সবচেয়ে দুঃখজনক। আসলে পেয়ে হারিয়েছি তো, তাই না পাওয়ার যন্ত্রণা একটু বেশি। তোমাকে না পাওয়ার আক্ষেপে আজও আধার রাতে পাগলের মতো কান্না করি, যা তুমি বুঝেও বুঝোনি। হয়তো তুমি আমার বুঝো নাই, একদিন বুঝবা। রক্তে মিশে গেলে কি আর ছিন্ন করা যায়? হয়তো তুমি আমার রক্তের কেউ নয়, তবুও তোমার আত্মার লগে আমার আত্মার পরিচয়। আফসোসের বিষয় হইল, যারা আমাকে দুঃখ দিয়েছে
তারা কেউই আমার শত্রু ছিল না। ঠকাইতে চাই নাই, তাই হয়তো আজ ঠকে গেলাম। বিনা স্বার্থে ভালোবাসছিলাম তো, তাই আজ কষ্ট পেলাম। যাক, ব্যাপার না। নিজের দুঃখে কষ্টের সঙ্গী নিজেই, তাই নিজেকে স্ট্রং রাখি। আমার হাসিটা দেখলা যান, মনের ব্যথা দেখো নাই। আমার চোখ দেখলা যান, চোখের পানি দেখো নাই। আমার খারাপটা দেখলা যান, ভালোবাসা দেখো নাই। ঘুম ভেঙে যায় যদি গভীর রাতে, আমার মতো দুই হাত তুলা দোয়া কইরো, বেঈমান মানুষটা যেন ভালো থাকে। আমি কখনোই কাউকে টকাইনি, তবে নিজে টকেছি। আসলে যে অন্যদের টকাতে ভয় পাই, সেই বারবার টকে যাই। আচ্ছা, হইতে পারো আমি আর কত বেহায়া হইলে তোমারে পাওয়া যাইব। তোমাকে ছাড়া হয়তো কিছুদিন বেঁচে থাকতে পারবো, কিন্তু বিশ্বাস করো কোনোদিন ভালো থাকতে পারবো না। যাও, খুশি থেকো, ছেড়ে দিলাম আমি। কেউ জিজ্ঞাসা করলে বইল, বেঈমান ছিলাম আমি। এই শহরে কেউই আপন না, কারণ আমিও নিখোঁজ হয়ে দেখছি, কেউই আমার খোঁজ নিল না। তোমার রেখে যাওয়া শেষ উক্তি ভালো থেকো, এই কথাটি আমাকে আর ভালো থাকতে দেয়নি। সেই দিন থেকে জানলাম ভালো থেকো কথাটি বিদায়কালীন এক অভিশাপের নাম। সারা জীবন তো একসাথেই থাকার কথা ছিল, তাহলে আজকে কেন দুজন দুই দিকে হলো? আপনি যতই বলেন না কেন ভালোবাসেন, হায় আমার জান, ছেড়ে যাওয়ার সময় আপনার মুখে হাসি ছিল। আমি যাকে বিয়ে করব সে আবার দেহ পাবে, মন পাবে না। আমার মনটা শুধু তোমার জন্য, তোমার কাছে আটকে থাকবে। ভালো লাগলে কি সবসময় সবকিছু পাওয়া যায়? পৃথিবীতে এমন অনেক কিছু থাকে যা আমরা চাই, খুব করে চাই, কিন্তু পাই না। জানো জান, আমার অনেক কষ্ট হয় তোমাকে নিয়ে। আমার মতন কইরা কি এত ভালোবাসবো তোমারে? আমি কারো প্রেমে নিজেকে পাগল বানাইয়া রাখছি, কখনো না কখনো মরতে পারি, তাই কাপন সেলাইয়া রাখছি। দাফন দেওয়ার আগে জানটা বাইর করে নিও, দাফন দেওয়ার আগে জানটা বাইর করে নিও, কারণ পরে আমার জানের মধ্যে ঢুকাই রাখছি। ভালোবাসা যদি চেহারা দিয়ে হতো, তাহলে আল্লাহ মন বানাতো না। তুমি আমার হবা কথা দিয়েও আমার হওনি। তুমি যে অন্যের হয়ে যাবা, এইটা আমি কল্পনাতেও ভাবিনি। পুরুষ যখন বেকার থাকে তখন তার শখের নারীটাই তার হাত ধরে থাকে, আর তখন পুরুষের কাছে তার সবচেয়ে সুন্দর নারী হচ্ছে তার শখের নারী। তখন তিনি শখের নারী ছাড়া কিচ্ছু বোঝে না। কিন্তু যখন পুরুষ প্রতিষ্ঠিত হয়ে যায়, যখন সে টাকা ইনকাম করা শুরু করে, তখন আর ওই শখের নারী তার শখের নারী থাকে না, তখন তার পরিবারই হয়ে যায় সবকিছু। তখন ওই শখের নারীর সবকিছুই সে ভুলে যায়, যে শখের নারী কি করেছিল আর কি করে না। যে আমার বিশ্বাস ভাঙলো সে অনেক বিশ্বস্ত ছিল, যে হৃদয়ে আঘাত করলো সে এই হৃদয়ে ছিল, যে আমার ভালো থাকাটা কেড়ে নিল তাকে ভালো রাখাটাই আমার উদ্দেশ্য ছিল। আমি তোমাকে বিশ্বাস করেছিলাম, রেখেছিলাম এই হৃদয়ে, বেঁধেছিলাম ছোট্ট একটা ঘর। তুমি হবে অন্য কারো বউ, তোমাকে স্পর্শ করবে অন্য কেউ, আর আমি হব পর। আমি ছিলাম না স্বার্থপর, আমি ভালোবেসেছি তোমাকে বিনা স্বার্থে। তুমি ছিলে আমার গভীর রাতের প্রতিটা মোনাজাতে। আমি প্রতিশোধ নেব না, কারণ তুমি আমার শত্রু ছিলে না। আমি দেব না অভিশাপ, করব না অভিশাপে অভিশপ্ত। মন থেকে ভালোবেসেছি, তাই মেনে নিয়েছি। এতটুকু দুঃখ আমার প্রাপ্য। ভয়ঙ্কর ছিল তোমার আচরণ, ভয়ঙ্কর ছিল তোমার শেষের পরিবর্তন। তুমি আমাকে নিয়ে খেলা করেছ, আর আমার ভালোবাসাটা ছিল তোমার কাছে পুতুল খেলার মতন।
যে খেলায় তোমার হলো জিত আর আমার হলো মরণ।